হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে কিছু ঘড়ি কালেকশন দেখতে পাচ্ছেন। এটি ৬টি ঘড়ি আছে এখানে, ৬টি ব্র্যান্ডের ঘড়ি। 500 থেকে 1000 টাকায় আপনারা এই ঘড়িগুলো পাবেন। আশা করি এই বাজেটের মধ্যে এই ঘড়িগুলো সেরা এবং আপনারা খুব সীমিত দামে ঘড়িগুলো পাবেন। তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন, সঙ্গেই থাকবেন। তো ফার্স্ট যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, এটা লংবোর একটি ঘড়ি, সিলভার কালার এবং গোল্ডেন কালার, খুব সুন্দর ফিনিশিং ঘড়িটা, এবং পাতলা স্লিম একটি ঘড়ি। তো এটি আপনারা পাবেন 650 টাকায়। সুন্দর একটি স্লিম ঘড়ি পাচ্ছেন আপনারা 650 টাকায়। মার্কেটে অ্যাভেলেবেল, আপনারা চাইলে যে কোনো ওয়াচ দোকান থেকে আপনারা কিনে নিতে পারবেন। অ্যানালগ নর্মাল দামের মধ্যে বেস্ট কোয়ালিটির একটি ঘড়ি। তো আপনারা নেক্সট যে ঘড়িটা দেখতে পারবেন, এটি একটি লংবিন একটি ঘড়ি। তো লংবিনের যে ঘড়িগুলো আমরা প্রচুর সেল দিয়েছি এবং ঘড়িগুলো অনেক সুন্দর এবং চেনের কোয়ালিটি অনেক অনেক ভালো ঘড়িগুলার। তো অ্যাভেলেবেল আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এটি আপনারা পাবেন 700 থেকে 750 এর মধ্যে পেয়ে যাবেন। 10-20-50 টাকা কম বেশি হতে পারে। তো আমি বলে রাখি, এই ভিডিওটা তৈরির কারণ আপনারা এই বাজেটের মধ্যে ঘড়িগুলো আমার এই ভিডিওটি দেখে অন্য কোথাও থেকে আপনারা ক্রয় করতে পারবেন নিমিষে, এবং আপনারা কখনোই ঠকবেন নাই এবং সীমিত দামে কিনতে পারবেন। তো এবার যে ঘড়িটা দেখাচ্ছি, এটি একটি রোলেক্সের কফি। যদিও কফি, ঘড়ির ফিটিং অনেক অনেক সুন্দর এবং আপনারা ডেট দেখতে পাচ্ছেন, ডেট অফ একটি ঘড়ি। তো আমরা যদি এরকম রোলেক্স একটি ঘড়ি কিনতে যাই অরিজিনাল, তো আমরা মোটামুটি আমাদের 10 থেকে 12 হাজার টাকা নিম্ন দামের মধ্যে রোলেক্স ঘড়ি কিনতে হবে। তো সেই ক্ষেত্রে এই ঘড়িটি কফি হইলেও ঘড়িটা অনেক অনেক সুন্দর এবং কালারটা লং টাইম থাকবে, সেই টাইপেরই একটি ঘড়ি। তো এটি যদি আপনারা কিনতে চান, 750 থেকে 800 টাকায় আপনার পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ঘড়ি, মার্কেটে অ্যাভেলেবেল। আপনাদের না পাওয়ার কোনো টেনশন নাই। আপনারা সকল ঘড়ির দোকানে খোঁজ করলে হয়তো বা পেয়ে যাবেন। 2-1টা দোকানে খোঁজ করলেই আপনারা কম বেশি এই ঘড়িগুলো পেয়ে যাবেন। তো গাইস, এরপর যেটি দেখতে পারবেন, এটি একটি নিউ কালেকশন সুইস অ্যানিমি একটি ঘড়ি, ব্র্যান্ডের নাম। তো গোল্ডেন প্লাস ব্ল্যাক কালার যে কম্বিনেশনে একটি ডিজাইনে দিয়েছে, অসাধারণ লেগেছে আমার কাছে ঘড়িটি। তো আরও যেটা ঘড়ির বকলেস দেখতে পেয়েছি, অনেক সুন্দর। আর বলি, এটা সুইস অ্যানিমি, আর এটা মডেল হচ্ছে 6016 K6016, নতুন একটি ঘড়ি। তো এটি আপনারা খুব কম বাজেটে পাবেন। এটি 800 থেকে 850 টাকা দাম হবে এই ঘড়িটির। তো এটির একটি ডেট অফ ঘড়ি আছে, সেটা নেক্সট দেখাচ্ছি আমি আপনাদের। তো কেমন লাগলো ঘড়িটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে এর চেয়ে দামি থাকলেও এটা বেস্ট, একটু ওয়েটফুল ঘড়ি তো বেস্ট লাগে আর কি। তো নেক্সট যেটা দেখাবো, এটি হচ্ছে সুইস অ্যানিমি, ঠিক ডেট একই সেম ঘড়ি। তো এটি ডেট অফ একটি ঘড়ি, ডেট বার একটি ঘড়ি। তো আমার কাছে ঘড়িটি খুব পপুলার একটি ঘড়ি, আমি প্রচুর সেল দিয়েছি। তো সেক্ষেত্রে বেস্ট বাজেটের মধ্যে বেস্ট একটি ঘড়ি আমার কাছে। তো এটি ডেট অফ এবং বকলেসটাও মোটামুটি সেম বকলেস দিয়েছে তারা। তো এটি আপনারা পাবেন 1050 টাকায়, বেস্ট একটি ঘড়ি। তো যদি ঘড়িগুলো আমাদের কাছ থেকে কালেকশন নিতে চান, তো নেক্সট আমি বলে দিব আপনাদের কিভাবে আমাদের কাছে পাবেন। তো এরপর যে নেক্সট কালেকশনটা দেখাবো, এটি ক্যালবারের একটা ডেট অফ ঘড়ি এবং কালারটা লং টাইম থাকবে এবং ঘড়িটা অনেক সুন্দর। তো এটি যদি আপনারা নিতে চান, 1050 টাকা পড়বে, আপনাদের সার্ভিস চার্জ সহ করে 1100 টাকা পড়তে পারে। তো আপনারা যদি এই ঘড়িগুলো নিতে চান, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব এবং আপনারা কিছু হালকা পেমেন্ট দিয়ে, 100 টাকা পেমেন্ট দিয়ে আপনারা ঘড়িগুলো সার্ভিস সেন্টারের মাধ্যমে নিতে পারবেন। এবং যদি আপনারা হাতে পেয়ে যদি ঘড়িগুলো আপনাদের ভালো না লাগে, আপনারা রিটার্ন দিতে পারবেন। তো এটি 1050 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর বলে রাখি গাইস, আমি ভিডিও ব্যবসার জন্য করি না, আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য ভিডিও তৈরি করি। তো আপনাদের যদি ভালো লাগে
আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।